নমস্কার বন্ধুরা, চলে এসেছি জীবিকা ভরসার পরবর্তী ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিও টপিক হলো মুরগিদের উপর আবহাওয়ার প্রভাব এবং মুরগির ঘরের গ্রীষ্মকালীন পরিচর্যা। তার আগে একটি কথা আপনাদের সাথে আলোচনা করে নিতে চাই। পোলট্রি ঘর সংক্রান্ত যে কোনো অসুবিধা আপনারা সরাসরি আমার ভিডিও নিচে কমেন্ট করে আমার সাথে আলোচনা করে নিতে পারেন, এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন এবং আমার এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে আপনার পরিচিত কেউ এই ভিডিওটি থেকে উপকৃত হয়। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পেয়ে যান। তাহলে বেশি কথা না বাড়িয়ে আমার আজকের টপিকটি শুরু করি। গ্রীষ্মকালে খামার পালনকারীগণের তাপমাত্রা চাপের জন্য অনেক অসুবিধা ভোগ করে থাকেন। এই তাপমাত্রা চাপ বলতে কী বোঝায় সে কথা এখন আসা যাক। তাপমাত্রা চাপ বলতে বোঝানো হচ্ছে বাইরের আবহাওয়া এবং যে অবস্থায় মুরগি তাদের তাপ ধরে রাখতে পারে না, সেই মুরগি দেহের তাপ ধরে রাখার সমস্যা আগে ছিল না, বর্তমানে এই সমস্যা দেখা দিচ্ছে। তার কারণ অবশ্যই আছে। এর কারণ হলো বর্তমানে মুরগির রূপ পরিবর্তন হয়েছে। এখানে কিন্তু আকৃতিগত পরিবর্তনের কথা বলা হচ্ছে না। আকৃতি ঠিকই আছে, কিন্তু নতুন নতুন দেশ বিদেশে মুরগি আমদানি হচ্ছে। এদের দেহের মাংসের প্রতি সপ্তাহে বৃদ্ধি পাচ্ছে। আগে মুরগি 6 সপ্তাহের মধ্যে দৈনিক বৃদ্ধি হতো 1700 থেকে 2 কিলো খুব বেশি হলে, এবং আজকের দিনে 6 সপ্তাহের মধ্যে দৈনিক বৃদ্ধি হচ্ছে 2 কিলো থেকে 2500-র মধ্যে। এখন আলোচনা করে নেব মুরগির উপযুক্ত তাপমাত্রা। মুরগির পক্ষে সবথেকে ভালো তাপমাত্রা হলো 15 ডিগ্রি সেলসিয়াস থেকে 27 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ 60 ডিগ্রি ফারেনহাইট থেকে 80 ডিগ্রি ফারেনহাইট। তাহলে তাদের কাছ থেকে শ্রেষ্ঠ উৎপাদন আশা করা যায়। এবার আলোচনা করে নেব কোন কোন মুরগি অতিরিক্ত তাপ সহ্য করতে পারে এবং কোন কোন মুরগিরা অতিরিক্ত তাপ সহ্য করতে পারে না। তাহলে আলোচনা শুরু করা যাক। বাচ্চা মুরগিরা বড় মুরগিদের থেকে বেশি গরম সহ্য করতে পারে। ভারী ওজনের মুরগি হালকা ওজনের মুরগিদের থেকে কম গরম সহ্য করতে পারে। বেশি গরম হলে মুরগির চেয়ে মোরগগুলি বেশি কাবু হয়ে যায়, এবং ফার্মে যে সমস্ত মুরগিগুলি কম বেশি অসুস্থ আছে তারা একদমই গরম সহ্য করতে পারে না, এর ফলে তারা মারা যায়। এবার আলোচনা করে নেব গরমকালে পোলট্রি ঘরের ব্যবস্থাপনা কেমন রাখবেন। প্রথমেই ঘরে ফ্যানের ব্যবস্থা রাখতে হবে এবং পারলে পরে এগজস্টের ব্যবস্থা করতে হবে। পরবর্তীতে ঘরের শেডের নিচে, আপনার শেডের ওপর যদি টালি বা টিন ব্যবহার করেন, অবশ্যই তার নিচে ফল সিলিং করতে হবে। সেটা বিচুলি দিয়ে হোক বা থার্মোকল দিয়ে হোক বা চটের বস্তা দিয়ে হোক আপনারা করতে পারেন। এতে বাইরের তাপমাত্রা নিচে, ওপর থেকে নিচে একদমই নামতে পারবে না। তার পরবর্তীতে যেটা করতে হবে, আপনার শেডের ওপর যদি স্প্রিংলার লাগাতে পারেন তাহলে খুবই ভালো হয়। টিন খুব গরম হয়ে যায়, যদি আপনাদের শেড টিন দিয়ে হয় খুবই গরম হয়ে যায়। সেক্ষেত্রে আপনার স্প্রিংলারের ব্যবস্থা থাকলে পরে টিনটি গরম হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তার পরবর্তীতে যেটা করতে হবে, অতিরিক্ত গরম পড়লে পরে আপনারা ঘরের ভেতরে মুরগির গায়ে স্প্রে করতে পারেন জল। এতে আপনাদের মুরগিগুলো অনেকটা ভালো থাকবে। যদি ঠান্ডা লাগা ভাব থাকে সেক্ষেত্রে না করাটাই হয়তো ভালো হবে। এর পরবর্তীতে যেটা করতে হবে, মুরগিদের যে খাওয়ার জলের ব্যবস্থা সেটা অবশ্যই মাটির ভাঁড়ে করে দিতে হবে। এতে জলটা অনেকক্ষণ ঠান্ডা থাকে আর মুরগিগুলো খুব ভালো থাকবে। এবং পোলট্রি ঘরের পাশ দিয়ে ছাওয়া ব্যবস্থা করতে হবে। এতে আপনারা গাছপালা লাগিয়ে রাখতে পারেন, তাতে বাইরের তাপমাত্রাটা ঘরের ভেতরে কম ঢুকবে। এতে আপনার মুরগিগুলো খুবই ভালো থাকবে। এইভাবে গরমকালে যদি আপনারা আপনার মুরগি ঘরের ঠিকঠাক ব্যবস্থা নেন, তাহলে আপনার মুরগির হিট স্ট্রোকের সম্ভাবনা অনেকটাই কমে যাবে এবং মুরগিগুলো ঠিকঠাক ওজন আসবে। এইভাবে আপনারা গরমকালের ব্যবস্থাপনাটা রাখবেন। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন এবং আমার ভিডিওটি শেয়ার করবেন, যাতে ভবিষ্যতে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের সাথে এইভাবে আলোচনা করতে পারি। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।